আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু এনএম বাংলাদেশ। আমরা সকলে কম বেশি ট্রেনে যাত্রা করে থাকি। আমাদের দেশে সাম্প্রতিক বাংলাদেশ রেলওয়ে টিকেটিং ব্যবস্থাটিকে আরও সহজ করে দিয়েছে। এখন একজন মানুষ শুধুমাত্র তার ভেরিফাইড আইডেন্টিটি কার্ড মানে ন্যাশনাল আইডি কার্ড দিয়েই টিকিট কাটতে পারবে। তো চলুন দেখে নেওয়া যাক এই ব্যবস্থাপনার কী অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ অর্থাৎ কী সুবিধা অসুবিধা আমরা ভোগ করব এবং কিভাবে আমরা টিকিটটি কাটব। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই আমি ওয়েবসাইটে চলে গিয়েছি। ওয়েবসাইট থেকে আপনি আপনার অ্যাকাউন্টের মাধ্যমে লগ ইন করবেন। সেক্ষেত্রে আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না জানেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আমরা সেটির ব্যবস্থা করে দেব বা আমরা সেটিরও দিক নির্দেশনা দেব। লগ ইন করার পর আপনি কোথায় যাবেন, কোথা থেকে কোথায় যাবেন এবং আপনার ডেট দিয়ে দিবেন। এই সমস্ত ফর্মালিটিস দেওয়ার পর আপনাকে দেখাবে যে সেই দিনে কোন কোন ট্রেনের কয়টি সিট অ্যাভেলেবেল আছে। আপনার সামনে সমস্ত ট্রেনের লিস্ট চলে আসবে। উল্লেখ্য, যদি কোনো সিট অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু জিরো দেখাবে। ট্রেনের পাশে জিরো সিট অ্যাভেলেবেল থাকবে, অর্থাৎ আপনি এরকম এখন যেরকম দেখতে পাচ্ছেন প্রিভিউ সেরকম দেখতে পাবেন না। কোনো সিটের প্রিভিউই তখন আপনি পাবেন না। এখানে মোটামুটি অনেক সিট অ্যাভেলেবেল আছে। আমরা যে ডেটটি নিয়েছি সেখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী ট্রেনটি বুক করবেন। বুক নামে ক্লিক করবেন। সেখান থেকে আপনার কাছে যে সমস্ত ট্রেনের টিকিট অ্যাভেলেবেল আছে, যে সমস্ত বগির ট্রেনের টিকিট অ্যাভেলেবেল আছে সেটি আপনি দেখতে পারবেন। এখানে উল্লেখ্য যে একজন মানুষ একটি এনআইডি দিয়ে, অর্থাৎ একজন মানুষ তার ভেরিফাইড এনআইডি অ্যাকাউন্ট দিয়ে শুধু 4টি টিকিট কাটতে পারবে। সর্বোচ্চ 4টি টিকিট, 1 থেকে 4টি, এর চেয়ে বেশি আপনি একটি এনআইডির অ্যাকাউন্ট দিয়ে করতে পারবেন না। এখানে আমরা প্রথম বগিতে 4টি সিট পাইনি, পরের বগিগুলোতে এরকম ছিল 8 কিংবা 9 অ্যাভেলেবেল ছিল। আপনি কীরকমভাবে খুঁজে খুঁজে নিতে হবে। আপনার পছন্দ অনুযায়ী সিট যদি থাকে তাহলে ভালো, না থাকলে তো কিছু করার নেই, অ্যাডজাস্ট করে নিতে হবে। আপনি সিলেক্ট করবেন আপনি কোন কোন সিটগুলো যাচ্ছেন। যেহেতু আমরা এখানে 4টি সিটের জন্য দেখাচ্ছি, আমরা 4টি সিট সিলেক্ট করলাম। এরপর আমরা কনফার্মেশনের দিকে যাব, মানে আমি কি পারচেস করতে চাচ্ছি কি চাচ্ছি না। পারচেস কনফার্ম করার জন্য আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে। এখানে এক একটি সিটের জন্য এক এক ধরনের পেমেন্ট রয়েছে, এটা আমরা সবাই অবগত। আপনি যদি এসি কেবিনে যান বা এসি সিটে যান আপনাকে অবশ্যই বেশি টাকা গুনতে হবে, সেই সাথে বেশি ভ্যাট। এক্ষেত্রে প্যাসেঞ্জার টাইপ, যেহেতু আমরা 4 জনের জন্য সিট কাটছি, আমাদেরকে 4 জনের ইনফরমেশনই আলাদা আলাদা দিতে হবে। এটি নতুন নিয়মে টিকিট কাটার মূল বিষয়। যে আগে আমরা যেরকম অ্যানোনিমাসলি মানে নামবিহীনভাবেই টিকিট কেটে ফেলতে পারতাম একজন একাধিক টিকিট, এখন সেটি সম্ভব না। এখন আপনি নিজের আইডেন্টিটি আপনাকে ভেরিফাইড করতে হবে, অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েটের সময়, এবং আপনি আপনার সাথে যাদেরকে নিতে যাচ্ছেন বা যাদের জন্য আপনি টিকিট কেটে দিচ্ছেন তাদের ইনফরমেশনও আপনাকে দিতে হবে এবং তাদের প্রত্যেকেরই ভেরিফাইড এনআইডি কার্ড থাকতে হবে যদি সে অ্যাডাল্ট হয়ে থাকে। আর যদি চাইল্ড হয় সেক্ষেত্রে অন্য ব্যাপার। এখানে কিছু নিয়ম রয়েছে যেগুলো সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। যেমন রিফান্ডের একটি বিষয়, যেটি ধরুন কোনো কারণে আপনার টিকিট আপনি কেটেছেন কিন্তু আপনি আর যাচ্ছেন না বা আপনার যাওয়া হচ্ছে না, আপনি চাইলে রিফান্ডের অ্যাপ্লিকেশন করতে পারেন। খুবই সহজ। আপনি শুধু ক্লিক করবেন যে আপনি রিফান্ড চাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু আপনি পুরো টাকাটি পাবেন না, সার্ভিস চার্জ কেটে নেওয়া হবে এবং আপনার টিকিটের 30 থেকে 40% মতো টাকা কেটে নেওয়া হবে। আপনি বাকি টাকাটি ফেরত পাবেন। বুঝতেই পারছেন এক্ষেত্রে আপনার লাভ হচ্ছে না খুব একটা। আপনার পরবর্তী কাজ হবে অন্যান্য প্যাসেঞ্জারদের সঠিক তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করা। এখানে আপনাকে এনআইডি কার্ড দিতে হবে না অন্যদের,
শুধু নাম এবং প্যাসেঞ্জার টাইপ, অর্থাৎ সে কি প্রাপ্তবয়স্ক নাকি সে অপ্রাপ্তবয়স্ক, সেটি ফিল আপ করলেই আপাতত আপনার ফর্ম ফিল আপের কাজ হয়ে যাচ্ছে। এবার চলুন টাকা পয়সার ব্যাপারে আসা যাক। এখানে আপনাকে পেমেন্ট করার জন্য আপনি কোন উপায় দিতে চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করে নেবেন এবং আপনার টোটাল ফেয়ার কত এসেছে এবং কত ভ্যাট আপনাকে দিতে হচ্ছে সেটা খুব সুন্দরভাবেই পাশে দেখানো থাকবে। তো আপনি বুঝতে পারবেন যে আপনি কোন খাতে কোন টাকা দিচ্ছেন। এরপর আপনি আপনার পছন্দ অনুযায়ী যেই পদ্ধতিটি অবলম্বন করছেন, বিকাশ হোক, রকেট হোক, নগদ হোক, আপনি সেটিতে ক্লিক করবেন এবং সেখানে যাওয়ার পর আপনি আপনার যে অ্যাকাউন্টে মাধ্যমে টাকাটা দিতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টটি লিখবেন এবং ভেরিফিকেশন কোড যাওয়ার পর আপনি অবশ্যই সেভাবে পিনটি দিয়ে আপনার পেমেন্টটি সম্পন্ন করবেন। আপনি যে ইমেল দিয়ে অলরেডি লগ ইন করে রেখেছেন, আপনার সেই ইমেলে একটি ইমেল চলে যাবে। আপনার টিকিট যদি কনফার্ম হয়ে যায়, আপনার সেই ইমেলের আপনি দেখতে পাবেন যে আপনার টিকিটটির সফট কপিটি আপনার কাছে চলে এসেছে। আপনার পরবর্তী কাজ হবে এটি সংরক্ষণ করা এবং আপনার যাত্রার দিন এই টিকিটটি রেল স্টেশন থেকে প্রিন্ট আউট করে নেওয়া। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি আপনার কাজে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।